কুষ্টিয়ায় প্রতি বছরের মতন এবারও ভাঙন আতঙ্ক বিরাজ করছে পদ্মা পাড়ের বসবাসকারী হাজার হাজার মানুষের মাঝে। ভাঙনের কবলে এরই মধ্যে নদী গর্ভে বিলীন হয়েছে কয়েকশো বিঘা ফসলি জমি, জাতীয় গ্রিডের একটি টাওয়ার। ভাঙন হুমকিতে মহাসড়ক, মসজিদ, মাদ্রাসা সহ বাড়িঘর। ভাঙন রোধে স্থায়ী পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। কুষ্টিয়া থেকে শেখ হাসান বেলালের পাঠানো প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সৈয়দা সামিয়া তামান্না। কুষ্টিয়ায় পদ্মার রাক্ষসী থাবায় নদী এগিয়ে আসছে লোকালয়ের কাছে। প্রতিদিনই ভাঙনে বিলীন হচ্ছে ঘরবাড়ি, ফসলি জমি সহ নানা স্থাপনা। জেলার মিরপুর ও ভেড়ামারা উপজেলার 4টি ইউনিয়নের প্রায় 9 কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়েছে। এরই মধ্যে তালবাড়িয়া, মির্জানগর, সাহেবনগর, খাদিমপুর, মুসলিমপুর, টিকটিকি পাড়ার কয়েকশো বিঘা ফসলি জমি ও জাতীয় গ্রিডের একটি টাওয়ার নদীতে বিলীন। ভাঙন হুমকিতে মসজিদ, মাদ্রাসা, মানুষের বসতভিটা সহ কুষ্টিয়া পাবনা মহাসড়কটিও। ভাঙনের কবলে ফসলি জমি হারিয়ে দিশেহারা কৃষক ও স্থানীয়রা চরম আতঙ্কে দিন পার করছেন। জমিগুলা চলে গেছে আমাদের, যদি এই বাড়িটাও ভেঙে যায় তখন আমরা দাঁড়াবো কোথায়? যেভাবেই হোক আমার বাঁধটা তৈরি করে দেন, আমরা বাঁচি। আজ থেকে 15 দিন আগে অনেক দূরে ছিল, কিছু হাফ কিলোমিটার দূরে ছিল, 15 দিনের ভেতরে এই জায়গায় এসে গেছে। জিও ব্যাগটা যদি দেওয়া হয় তাহলে আমাদের এই নদীটা এখন আপাতত ভাঙবে না। 4টি ইউনিয়ন প্লাবিত হওয়ার খুবই আশঙ্কা, আর এই প্লাবিত হলে পরে প্রায় 30 লক্ষ লোক মানুষ বন্যা কবলিত হয়ে যাবে। দ্রুতই কাজ শুরু হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এই প্যাকেজ অনুযায়ী প্রায় 17টা প্যাকেজের আমরা ইতিমধ্যে কার্যাদেশ প্রদান করা নোয়া প্রদান করা হয়েছে এবং ঠিকাদার মোবিলাইজেশনের জন্য ইতিমধ্যে আমরা তাগাদা প্রদান করছি। এবং যেহেতু পানির মাত্রাটা বাড়ছে এবং পানি কমলে হয়তো তারা দ্রুত সময়ে তারা ম্যাটেরিয়ালস নিয়ে মজুত আছে, তারা পানি কমার সাথে সাথে তারা কাজ বাস্তবায়নের জন্য অগ্রসর হবে। শুধু আশ্বাস নয়, পদ্মার ভাঙন রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। সৈয়দা সামিয়া তামান্না, RTV।